আজ আপনাদের দেখাবো মিটার বিল বেশি আসলে কিভাবে সমাধান করবেন। আগে দক্ষ ইলেকট্রিশিয়ান ডাক দিবেন যে ভালো কাজ বোঝে। তারপর ভালো করে দেখবেন 2 মিটারের লাইন কোন জায়গায় একভাবে সংযোগ আছে কি না। অনেক সময় দেখা যায় 2 মিটারের নিউট্রাল এক হয়ে গেলে বিল বেশি আসে। তাই 2 মিটারের লাইন আলাদা আলাদা ভাবে থাকতে হবে। আমার ভিডিওটি আপনাদের কাছে যদি শিক্ষামূলক মনে হয় তাহলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন।